হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু পেপার প্লেট কিচেন বাংলা। আজ আমি চলে এসেছি চিকেনের একটি দুর্দান্ত রেসিপি নিয়ে, ধনেপাতা চিকেন। আর ধনেপাতা চিকেন কিন্তু খুব ইজিলি বাড়িতে বানিয়ে নেওয়া যায়। দেখা যাক ধনেপাতা চিকেনের জন্য কি কি উপকরণ লাগে। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 600 গ্রাম চিকেন, যেটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি বোনযুক্ত পিসই কিন্তু নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দিচ্ছি 1 কাপ দই, আর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি এখানে 2 চামচ ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, আর 1 চামচ গরম মশলার গুঁড়ো। সব দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে আধ ঘন্টা পর্যন্ত রেখে দিলে খুব ভালো হয়। আর এখানে আমি লেগ পিসও কিন্তু নিয়েছি, আর লেগ পিসটাকে একটু কেটে নিয়েছি। খুব ভালো করে চিকেনের সাথে মশলাটাকে মাখিয়ে নিতে হবে, যেন একদম চিকেনের মধ্যে মশলাটা ঢুকে যেতে পারে। খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এটাকে এবার আমি সাইডে রেখে দেবো। এরপর আমি একটা মশলা রেডি করে নেব। মশলা রেডি করার জন্য নিয়ে নিচ্ছি পুদিনা পাতা কিছু, নিয়ে নিচ্ছি কিছু ধনেপাতা, ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি কিছু রসুন, আর নিয়ে নিচ্ছি কিছু কাজু বাদাম। একটা মিক্সি জারের মধ্যে এগুলোকে সব দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা দরকার হলে এর বেশিও ব্যবহার করতে পারেন আপনাদের ঝাল অনুযায়ী। একটুখানি জল দিয়ে নিয়ে একটা লিকুইড পেস্ট তৈরি করে নেব। পেস্টটা আমি এবার সাইডে রেখে দিচ্ছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হলে এর মধ্যে 4টে বড় পেঁয়াজ আমি কেটে রেখেছি, যেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে তেলের মধ্যে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। একটু ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। বেশ অনেকটা কিন্তু ব্রাউন হয়ে এসছে। এরপর আমি এক এক করে চিকেনের যে পিসগুলো সেগুলো কিন্তু এর মধ্যে দিয়ে নেব, আর পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব চিকেনের পিসগুলোকে। সব পিসগুলোকে একটা একটা করে এরকম ভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে এটাকে ভেজে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু একদম জলের ব্যবহার না হয় বললেই চলে। তার কারণ হচ্ছে এর মধ্যে তো দইটা অলরেডি দিয়েই রেখেছি, তাই এটার মধ্যে থেকেই কিন্তু জল বেরোবে। এইভাবে 15 মিনিট পর্যন্ত রান্না করব মিডিয়াম ফ্লেমে। 15 মিনিট হয়ে গেছে। 15 মিনিট পর আরেকবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। জলটা কিন্তু অনেকটা শুকিয়ে এসছে। আমি কিন্তু একটু জল দিইনি, নিজে থেকেই কিন্তু চিকেনের থেকে জলটা বেরিয়েছে। এরপর যে গ্রিন পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্রিন পেস্টটা দিয়ে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে কিন্তু একটু পাতিলেবুর রসও ব্যবহার করা যেতে পারে। একটুখানি ফুটতে দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী আরও একটু নুন, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি নুনটা চিকেনের সাথে। এরপরে ঢেকে এটাকে 20 মিনিট পর্যন্ত মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করব। 20 মিনিট হয়ে গেছে। 20 মিনিট পর ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বাটার। বাটার এখানে আমি 1 চামচই ব্যবহার করেছি।
গোলমরিচটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে দেবেন। অলরেডি কিন্তু গ্রেভিটা অনেকটা ড্রাই হয়ে এসছে, না হলে নিচের দিকটা ধরে যেতে পারে। ঢাকা দিয়ে আর 5 মিনিট রান্না করব। রেডি হয়ে গেছে ধনেপাতা চিকেন, যেটা রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। এছাড়া গরম ভাতের সাথেও কিন্তু খুব একটা মন্দ লাগে না। অবশ্যই এটাকে ট্রাই করুন আর কমেন্ট করে জানান এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আর আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।